দর্শক আমি দেখানোর চেষ্টা করবো, এই যে এগুলো হচ্ছে কোচিং এর হচ্ছে বাচ্চা, এগুলো হলো কোয়েলের বাচ্চা, জাম্বো কোয়েলের বাচ্চা। এগুলোর হচ্ছে ওয়েট কতটুকু হয়? এগুলোর ওয়েট জাম্বো কোয়েল আমার এখানে আছে ম্যাক্সিমাম 370 গ্রাম পর্যন্ত আমি পাইছি। এগুলো যারা নেবে ব্রিডিং এর জন্য নেবে, ব্রিডিং এর জন্য নিবে। আর এটা হলো কি, কেউ যদি মাংসের জন্য করতে চায় পারফেক্ট। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছিলেন সুন্দর একটা ফেন্সি মুরগির খামার। আমরা খামারটা ঘুরে ঘুরে দেখাবো। খুব অল্প একটা জায়গার মধ্যে অনেক সুন্দর একটা ফার্ম। তো এইটা হলো আমার ফার্স্ট। এরা হলো সবার ফাদার আর মাদার হলো এরা। আচ্ছা, তো মাশাআল্লাহ এদের মানে পারফরমেন্স এত ভালো, এখন পর্যন্ত আমার এখানে দিয়ে যাচ্ছে। আমি মনে হয় অলমোস্ট 100-তে ওভার হবে আমি বাচ্চা করছি এদেরকে দিয়ে। বড় ভাই এদের এজ কতদিন হবে? এগুলোর এজ 6.5 মাস। 6.5 এরা মাস রানিং ডিম পাড়া শুরু করছে, অলরেডি 2বার ডিম পেড়ে দিছে। আচ্ছা, এদের প্রাইস কেমন আছে? এগুলো এই কোয়ালিটির এক এক জোড়া মুরগি 12 থেকে 15,000 টাকা জোড়া। সুপ্রদর্শক আমি জানানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর এদের বাচ্চাগুলো কিরকম রেটে বিক্রি হয়? এগুলোর বাচ্চা জিরো বাচ্চা 7 থেকে 900 টাকা পর্যন্ত সেল হয়। বড় ভাই এখানে যে মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এখানে হচ্ছে যে কোচিংগুলো আছে, এই কোচিং মুরগিগুলোর হচ্ছে বয়স কতদিন? বয়স এখানে 2 মাসের বাচ্চা আছে, আবার 3 মাসের বাচ্চা আছে। আচ্ছা, 2 মাসের গুলোর প্রাইস কিরকম? 2 মাসের গুলোর প্রাইস হলো 3,500 টাকা করে জোড়া। আচ্ছা, 3 মাসের গুলো? 3 মাসের গুলোর প্রাইস হলো 4,500 টাকা করে জোড়া। আচ্ছা, আর এখানে কি ব্রাহ্মার বাচ্চা দেখা যাচ্ছে? ব্রাহ্মার দুটো বাচ্চা আছে, এটা হলো 1 মাস 10-20 দিন বয়স। এই দুটোর দাম কেমন আসবে ব্রাহ্মার? এইগুলোর দাম আসবে হলো 1,000 টাকা করে পিস। সুপ্রদর্শক আমি জানার চেষ্টা করলাম ইনশাল্লাহ। এইরকম অসংখ্য মুরগি আছে এই ফার্মে, হাই রেঞ্জের মুরগি। এটার নাম হচ্ছে ব্রাহ্মা। বড় ভাই দয়া করে বলবেন, এই যে ব্রাহ্মাটা দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন? এটার বয়স 6.5 মাস। 6.5 মাস? হ্যাঁ। এটার ওয়েট কতটুকু হবে? এটার ওয়েট 5 কেজি ওভার। 5 কেজি ওভার। এই ব্রাহ্মার সর্বোচ্চ কত কেজি হতে পারে? ব্রাহ্মা অ্যাকচুয়ালি ব্রিডিং এর জন্য করলে আমরা দেখা যায় যে ম্যাক্সিমাম 6 কেজি পর্যন্ত আমরা অ্যালাউ করি, বাট মাংসের জন্য করলে এটা 7-8 কেজি হয়ে যায়। কিন্তু মাংসের জন্য করলে আমাদের ব্রয়লার যে ফিডটা, ব্রয়লার যেভাবে পালে ওইভাবে যদি আমরা ট্রিট করি, ওটা খাওয়াই আর কি, তাহলে 7 কেজি 8 কেজি হয়ে যাবে। বাট ব্রিডিং এর জন্য এত বেশি ওয়েট করলে দেখা যায় যে ব্রিডিং এর মানে সাকসেসটা খুব কম পাওয়া যায়। এই জন্য আমি তো ব্রিডিং এর জন্য করি, যার জন্য আমি মনে হয় ওয়েটটা বাড়াই নিয়ে আসি। আচ্ছা, সামনে অবশ্য আমি করব, সামনে এদের ম্যাক্সিমাম ওয়েট কত আসে আমি এটা দেখাবো। এখন মেইনলি দেখাইতে পারি না, কি কারণে? কারণ এইগুলো মুরগির বাচ্চার প্রচুর ডিমান্ড। ওই এক্সপেরিমেন্টের জন্য যে কিছু বাচ্চা রাখবো, এটা রাখার টাইম পাচ্ছি না। আচ্ছা, এই যে ব্রিডারটা আছে, এটা বয়স 6.5 মাস বললেন, এইরকম একটা ব্রিডার কত হতে বিক্রি হবে? এখন অ্যাকচুয়ালি আমি আমার কথা বলি, আমি যখন কালেক্ট করছি এক একটা মোরগ মুরগি 7 থেকে 8,000 টাকা করে পিস কালেক্ট করছি। আর এখন পর্যন্ত আমি দেখছি যে ভালো গ্রেডের গুলা 7-8 হাজার টাকা পার পিস আছে। বাট অনেকে ক্রসটা দেখে। এখন হচ্ছে কি, সবাই তো মুরগির গ্রেড বুঝে না, কোয়ালিটি বুঝে না। এখন কোয়ালিটিফুল একটা মুরগি নিতে গেলে 7 থেকে 8,000 টাকা একটা মুরগির দাম পড়বে, মোরগ মুরগির দাম পড়বে। আচ্ছা, সুপ্রদর্শক জানতে পারলেন, যদি ভালো গ্রেডের কেউ লাইট ব্রাহ্মা নিতে চায়, অবশ্যই 7 থেকে 8,000 টাকা পার পিস দাম পড়বে। আমি দেখানোর চেষ্টা করবো। অ্যাডাল্ট তো অবশ্যই অ্যাডাল্টের দামটাই আমি বলছি। জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই যে এখানে যে অনেকগুলো দেখা যাচ্ছে, বড় ভাই একটু দয়া করে বলবেন, এখানে কতগুলো আছে? আর ভেতরে এখানে পাঁচটা আছে। এদের হলো 4 মাস ওভার এজ। তো এখানে 5টা আছে। তো এগুলাকে আমি আমার নেক্সট প্রজন্ম হিসাবে মনে করেন যে বড় করছি। বড় ভাই এখানে আছে 5টা। এগুলো সব টপ কোয়ালিটির। অ্যাকচুয়ালি এগুলো সেলের জন্য করছি। বর্ষার সময় সেলটা একটু স্লো থাকে, যার কারণে এগুলো দেখা গেছে সেল হয়নি, রেখে দিতে বড় হয়ে গেছে। আচ্ছা, এইগুলো কেমন দামে বিক্রি করবেন একটু দয়া করে যদি বলতেন? এগুলো 7-8 হাজার টাকা করে জোড়া এখন প্রাইস আছে। 7-8 হাজার টাকা করে জোড়া। সুপ্রদর্শক এই যে ব্রাহ্মার বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এদের বয়স হচ্ছে 2 থেকে 2.5 মাস, দেখতে পাচ্ছিলেন। এগুলোর প্রাইসটা কেমন আসবে বড় ভাই? এইগুলোর প্রাইস আসবে 3,500 টাকা করে জোড়া। 3,500 টাকা করে জোড়া। সুপ্রদর্শক দেখতে পাচ্ছেন, এগুলো কি মেল ফিমেল চেনা যাবে? হ্যাঁ, মেল ফিমেল এখন সুপ্রদর্শক এদের মেল ফিমেল চেনা যায়, এগুলো কনফার্ম করে দিবে আপনাদেরকে। এদের জোড়া আসবে কত বললেন? 3,500 টাকা করে জোড়া। 3,500 টাকা করে জোড়া। সুপ্রদর্শক এটা হলো পাহাড়ি দেশি মুরগি, দেশি মোরগ। আচ্ছা, এটা বিগ সাইজ তো দেখতেছিলাম। বিগ সাইজ। এটা একটা মোরগ মনে করেন 3 কেজির মতো ওয়েট আছে। আর দেখতে তো অসম্ভব সুন্দর।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মুরগি। এটার বয়স কতদিন বড় ভাই? এটার বয়স 6.5 মাস। আচ্ছা, এই মুরগটার প্রাইস কেমন আসতে পারে? এইটা ভাইয়া এখন দেশি মুরগি যেমন আমাদের ঢাকাতে চলছে হলো 600 টাকা করে কেজি। হ্যাঁ, তো ওই কেজি হিসাবে দেশি মুরগি ঢাকাতে যেই দাম চলে এই প্রাইসই হবে। ব্রিডিংয়ের জন্য মোরগ কালেক্ট করতে যায় তখন আমরা প্রাইসটা একটু হাই নেই, কারণ হলো কি এদেরকে পালিত মনে করেন যে মাংসের জন্য না, এদেরকে পালি হলো ব্রিডিং করানোর জন্য, তো যার জন্য একটু বেশি পড়ে আর কি। এটা কি মুরগ বড় ভাই? এটা পাহাড়ি? এটা পাহাড়ি দেশি মোরগ। আচ্ছা, এটার বয়স কতদিন হবে? এটা বয়স মানে আমার এখানে সব সেম, আমি এগুলো ডিম এনে ডিম ফুটিয়ে তারপরে বড় করছি। যে এইগুলো প্রাইসগুলো কেমন আসবে? এইগুলা বললাম না যে প্রাইস একই, তো দেখা গেছে যে ওই দেশি মুরগির কেজি যদি হয় 600 টাকা করে যেমন এখন কেজি আছে, তো আমাদের এখানে মনে করেন যে মানে ব্রিডিং এর জন্য এগুলো 800 টাকা করে কেজি পড়বে। সুপ্রিয় দর্শক জানতে পারলেন ব্রিডিং এর জন্য, যে মাংসের জন্য আবার 600 টাকা করে কেজি মাংসেরটা। আচ্ছা, এগুলো কি দেশি মুরগির সঙ্গে ক্রস করানো যাবে? একদম পিওর যে দেশিগুলো আছে? এটা তো পিওর দেশি মুরগি, যেটা হলো মানে অ্যাকচুয়ালি হয়েছে কি আমাদের গ্রামে গঞ্জে যেগুলো মুরগি পাওয়া যায় ম্যাক্সিমাম এটা ক্রস খেয়ে খেয়ে এই অবস্থায় আছে। আর পাহাড়ি যেগুলো এগুলো অরিজিনাল দেশি মুরগি। এগুলা একদম গ্রাম বাংলার ক্রসগুলো না এগুলা পাহাড়ি দেশিগুলো? ওইটা হলো মানে এই যে কাদারনাক মোরগটা, কাদারনাক হলো পেন্সিল কাদারনাক। আচ্ছা, এই কাদাকনাথ এই মোরগটা এটার ওয়েট কতটুকু হবে? এটা 3.5 কেজির উপরে হবে। আচ্ছা, এটা বয়স কতদিন? এটার বয়স 6 মান্থ, 6.5 মাস হবে ম্যাক্সিমাম। আচ্ছা, এটা কি ব্রিডিং এর কাজে ইউজ করা যাবে? ব্রিডিং এর জন্য ইউজ করছে। আচ্ছা, এই মুরগি কাদারনাকটার একটা স্পেশালিটি হলো কি কাদারনাক মোরগ মুরগি দুইটারই মানে দেখতে একটা দেশি মুরগি আর কাদারনাক যদি সেম হয়, বাট কাদারনাকের ওয়েট অনেক বেশি হবে। আচ্ছা, কাদারনাকে এমনি ওয়েট বেশি হয়। মনে করেন যে একটা মোরগ দেশি মোরগ আর কাদারনাক যদি দেখতে সেম সাইজ লাগে, বাট কাদারনাকটা ওয়েট করলে দেখা যাবে 1/2 কেজি বেশি হবে। আচ্ছা, আচ্ছা, মুরগির ক্ষেত্রেও তাই। জি। কাদারনাকের একটু চাপা মাংস। এগুলো যদি কেউ ব্রিডিং এর জন্য আপনি কি বিক্রি করবেন? বেসিক্যালি আমি এগুলো করছি হলো আমার এখানে মানে বাসার খাবারের চাহিদা পূরণ করার জন্য। তো আমি এই আমার এখানে ডিম পাড়া শুরু করছে হলো 15 দিন, তো সামনে আমার এগুলোর বাচ্চা পাবে সব। আচ্ছা, কেউ যদি দেশি মুরগির ভালো গ্রেডের বাচ্চা চায় বাচ্চা নিতে পারবে। এইটা হলো ফাউমির মোরগ একটা। আচ্ছা, ফাউমি মোরগটা দেখতে অনেক ভালো লাগে, আমি একটা মোরগ রাখছি আর কি। এগুলো ডিম আনছিলাম, এগুলো ডিম থেকে বাচ্চা করে আজকে এই অবস্থা। আল্লাহর রহমতে আমি যতগুলো ডিম আমার ফুটছে প্রত্যেকটা মোরগ মুরগি 100% বেঁচে আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা হচ্ছে মোরগ, একটা মুরগি। বড় ভাই এটা কি জাতের? এইটা হলো একটা হলো ওই পাহাড়ি দেশি মোরগ, ওইটার সাথে আমি একটা ফাউমির মুরগি দিয়ে রাখছি। আচ্ছা, ফাউমি দিয়ে রাখছি যে ফাউমির সাথে আমাদের দেশির মানে পাহাড়ি মোরগের ক্রসটা কি আসে ওটা দেখার জন্য। এখন পর্যন্ত রেজাল্ট হয়নি না, মাত্র ডিম পাড়া শুরু করছে, আমি এখনো বাচ্চা করা শুরু করিনি, তো বাচ্চা করা শুরু করবো সামনে। আচ্ছা, এগুলোর বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করবেন? এগুলো বাচ্চা ভাইয়া বাচ্চা হলে ওই রেগুলার মার্কেট প্রাইসে সবাই পাবে, বাট আমার এগুলার মানে জাত গ্রেড অনেক ভালো, মানে মানে আমার বেছে বেছে ইয়ে করা, তো যার কারণে জাতটা অনেক ভালো আমি কালেক্ট করে নিচ্ছি দেশি মুরগি। বাট কালারটা হলো হোয়াইট গলা শিলাটা, ওর মানে কোয়ালিটিটা একটু ভালো, ওর গলাটার কালার অনেক বেশি ডার্ক। আচ্ছা, এটা বয়স কতদিন হবে? এটার বয়সও 6 মান্থ। আচ্ছা, এটার হচ্ছে যে সর্বোচ্চ যে মুরগিটা আছে এই জাতের, এই দেশি এই যে জাতটা আছে এই গলাছাড়া জাতটা, এটা সর্বোচ্চ ওয়েট কতটুকু হয়? এটা 2.5 কেজি 3 কেজি পর্যন্ত হয়। বেসিক্যালি আমি হোয়াইট বের মানে গলা শিলা বের করার জন্য এই কম্বিনেশনটা করছি। সুপ্রিয় দর্শক, আর দুইটা কম্বিনেশন এই কারণে করতেছি, আমাদের দেশির একটু দেখা যায় যে ডিম পাড়া মানে ডিম একটু কম পারে, আর ফাউমির সাথে যদি আমি মানে দেশিটা ক্রস করাইতে পারি তাহলে দেখা যায় দেশির কাছাকাছি থাকবে, বাট ডিমের পার্সেন্টেজ অনেক বেশি বেড়ে যাবে, সেই জন্য এইটা ক্রস করাচ্ছি আমি। এইগুলোকে ডায়মন্ড ডগ? হ্যাঁ, ডায়মন্ড ডগ। এগুলোর রেস কতদিন করে? এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম রাখবেন? এগুলার প্রাইস তো মানে এখন এক এক সময় এক এক রকমের রেট থাকে মার্কেটে। এখন প্রাইস আছে 500-600 টাকা করে জোড়া আছে। কিছু বালজিকার দেখা যাচ্ছে জাপানি জেপি যেটাকে বলা হয়। বড় ভাই এগুলোর বয়স কতদিন করে? এগুলো সব মানে অলমোস্ট নিউ অ্যাডাল্ট। এটা ফ্লাইং জোনে আছে, তো এগুলো দেখা যায় ব্রিডিং এ যায়, আবার ব্রিডিং থেকে ফ্লাইং জোনে আসে এই। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? এগুলো
এখন এখানে জাপানিজ তো বিভিন্ন প্রাইজের আছে। দেখা গেছে ইয়েলো জাপানিজ যেটা হলো ব্ল্যাক চোখের, এগুলো হলো 4,000 থেকে 5,000 টাকা করে জোড়া। যেটা রেড আই এটা 8 থেকে 10,000 টাকা করে জোড়া। মানে এখানে দেখা গেছে যে 2,500 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত জোড়া জাপানিজ আছে। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এখানে এগুলাম কি শার্টেন? হ্যাঁ, এটা হলো ব্ল্যাকলেস শার্টিং। আচ্ছা, এই যে এগুলার জোড়া কেমন আসবে? এই কবুতরগুলো অনেক এক্সপেন্সিভ ছিল কিছুদিন আগেও, এখন একটু দাম পড়ে গেছে, তাও 4 থেকে 5,000 টাকা করে জোড়া আছে। সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলেন এখানে এক জোড়া হচ্ছে শোকিং। এটা বয়স কতদিন বড় ভাই? এইটার এজ অলমোস্ট অন ইয়ার্স। আচ্ছা, এরকম একটা পেয়ারের দাম কত? এগুলো তো এক সময় অনেক বেশি দাম ছিল, তখন হলো 40-45,000 টাকা করে পেয়ার ছিল। এখন আচ্ছা। প্রাইসটা একটু মানে ডাউন হয়েছে, তাও মনে হয় 8-10,000 টাকা করে আছে আর কি। এটা হচ্ছে মিরপুর 13-তে দেখতে পাচ্ছিলেন। যাদের প্রয়োজন হবে দর্শক তারা ফোনে যোগাযোগ করবেন বা এসে দেখে নিয়ে যেতে পারেন। এখানে প্রচুর পরিমাণ বাচ্চা পাবেন এই ফার্মে। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। লোকেশনটা এবং ফোন নাম্বারটা একটু বলতেন দয়া করে। এটা হলো পড়ছে ঢাকা মিরপুর 13 নম্বর বিআরটিএ অফিস। গাড়ির লাইসেন্স যেখানে করে ওটা হলো বিআরটিএ অফিস। বিআরটিএ অফিসের অপোজিটে মিরপুর 13 নম্বরে বিদ্যুৎ অফিসের রোডে। আর আমার ফোন নম্বর হলো 01672793866 01672793866। এটাই মূলত ফার্ম।